আরে তোমাদের সঙ্গে আমার বোনকেও একটু খেলতে নাও না। না আমরা কিছুতেই খেলতে নিব না। অল্প একটু খেললে কি এমন হবে? না আমরা কিছুতেই তোমাকে খেলতে দিব না। বোন তুই মন খারাপ করিস না, আমি এর থেকেও ভালো খেলনা তোকে বানিয়ে দিব। সামান্য একটু খেলনার জন্য আমার বোনকে আজকে অনেক অপমানিত হতে হয়েছে। যত কষ্টই হোক না কেন আজকে আমার বোনের জন্য সুন্দর একটা খেলনা আমাকে বানাতেই হবে। তুমি এত কষ্ট করতেছো কিন্তু এটা থেকেও তোমার ভিডিওতে লাইক করে না। তোমরা একদমই ভুল বলতেছো, এটা তো খুবই ভালো। আমার ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব দুটোই করে দিয়েছে। মিনা তোর খেলনা একদমই তৈরি হয়ে গেছে, দ্রুত আয়। ভাইয়া এটা অনেক সুন্দর হয়েছে।